কবিতার নাম বকের বকবকানি। হাঁটতে হাঁটতে ফুরোই না পথ, শুধু পায়ে ব্যথা করে, আঙুলেও ব্যথা করে। স্টাইলিস্ট জুতো পরার জন্য কত কিছুই না সহ্য করি আমরা, শুধুমাত্র ফেক লুক মেনটেন করার জন্য। এক সময় সেটা অভ্যাসেও রূপান্তরিত হয়। কোনো এক মেয়ে বাসা থেকে বের হলে আমজনতা চিড়িয়া দেখার মতো তাকিয়ে থাকে। ঠিক কেন বুঝতে পারি না। মাস্কের ভিতরে থাকা মানুষটার জন্য উৎসুক নাকি অন্য কিছু। মাথা দোলাতে থাকে। হলুদ বনফুল, লতানো সবুজ পাতা, পাখিও সঙ্গ দেয় মাঝে মাঝে। এমনকি সবুজ ঘাসে পোকা খুঁটে খাওয়া বকও। ঝিরঝির বৃষ্টিতে ভেজা ভাব আসে, কিন্তু মন তো ভেজে না। স্ট্রিট লাইট আর আঁধারের যুদ্ধে কেউ পরাজিত না হয়ে ঘোর লাগায় মনে। মশ ফ্লাওয়ার আয়েসি ভঙ্গিতে লেগে থাকে বিল্ডিংয়ের গায়ে। ফিসফাস গল্প করে, সত্যের মৃত্যু হয়েছে কিনা সেই সন্দেহে। বাঁধানো ঘাটে বক দাঁড়িয়ে থাকে বক ধার্মিকের আখ্যা নিয়ে। লকডাউনে নিরিবিলি সন্ধ্যায় সেখানে ব্যস্ত সে, অন্য কোথাও মনোযোগের তার। গায়ের রং ধূসর কিংবা শাপলা সবুজ, ঘাটের নিরন্তর নিয়ম আলোয় ঠিক বোঝা গেল না। প্রকৃতির প্রচেষ্টার সার্থক হয় না, কখনো কখনো পানিতেই হারিয়ে যায়, ঠোঁট দেখেও হারিয়ে যায়। ওরা মানুষের মতো নয়, পেট ভরলেই বন্ধ করে ফ্লাশ। কিন্তু ওর কি শান্তি আছে? কোত্থেকে এক মোরালি ঢিল ছুটতে লাগলো তার গায়ে। আমি এই ঢিল ছুটছো কেন? চিৎকার করতেই চলে গেল বাঁধানো ঘাটে নিজের জায়গাতে। মনে মনে শঙ্কিত হলাম নিজের নিরাপত্তা নিয়ে, পাছে নষ্ট ছেলেটা রাস্তায় কোনো আপত্তি আচরণ না করে। আমরা পৃথিবীর এমন একটা সময় বসবাস করছি, সেখানে ভুলকে ভুল বলার জন্যও শাস্তি পেতে হয়।